মটন রান্না করতে অনেক সময় লাগে, তুলোর মতো নরম হয় না। চলুন আজ খুব কম সময়ের মধ্যে কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদেরকে শেখাবো। তো চটপট চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে বাজার থেকে নিয়ে এসেছে টাটকা ফ্রেশ মটন। তো চলুন মটনটাকে আগে খুলে দেখাই আপনাদেরকে। দেখছেন কত সুন্দর ফ্রেশ মটন, একদম ঝলমল করছে মটনটা, পুরো টাটকা আছে। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। শুধু মটন নিলেই হবে, তার মশলার জোগাড়টাও তো করতে হবে। তাই সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, আপনাদেরকে একে একে দেখাচ্ছি আমি কী কাটাকুটি করছি। চলুন আগে একটু পেঁপে কেটে নিচ্ছি। হ্যাঁ, পেঁপেটা কী কাজে লাগবে সেটাও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো তার আগে পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে একটু ধুয়ে নিই, মাঝখানে আতিটা ফেলে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো এরকমভাবে ধুয়ে নেব, পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আচ্ছা বলুন তো, পেঁয়াজ কাটতে কাটতে আপনাদের চোখ দিয়ে কি গঙ্গা যমুনা বয়? আমার কিন্তু খুব বয়ে দেখুন, কিন্তু তবুও আমাকে তো কাটতে হবে। তাই চটজলদি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচা হয়ে গেছে। এবার টমেটো দুটোকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, ওদেরকেও রান্নায় দিতে হবে, বোখাগুলো ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে টমেটোগুলোকেও কেটে নেব। ধনে পাতাগুলোকেও ঠান্ডা জলে স্নান করিয়ে দিয়েছি, ভালো করে চোখটে ধুয়ে এগুলোকেও কুচিয়ে নিই। এইবার হচ্ছে মটন রান্নার আসল জিনিস, আলুগুলোর ভালো করে ছাল ছাড়িয়ে মাঝখান দিয়ে দু অর্ধেক করে নেব। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন আমার সমস্ত মশলা এখানে কাটাকুটি হয়ে গেছে। তো এবার চলুন ঝটপট রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাটাও কিন্তু শুরু করতে হবে। এখানে পেঁপেটাকে একটা মিক্সার জারে নিয়ে আমি সুন্দরভাবে পেঁপের একটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, পেঁপেকে ঘন্ট ঘেঁটে দিয়েছি। এখানে মটনটা নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সঙ্গে দিলাম সর্ষের তেল। এবার এতে 2 চামচের মতো পেঁপে বাটা দিয়ে দিয়েছি। মাংসের কোয়ান্টিটি অনুযায়ী আমি এখানে পেঁপে বাটা দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালো করে এগুলোকে দিয়ে মটনটাকে ভালো করে দলাই মলাই করে মাখিয়ে নিই। ম্যারিনেশনটা খুব ইম্পর্ট্যান্ট। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে সাইড করে দেব। এবার চলুন একটা মশলা বেটে নিয়ে নিচ্ছি রসুন কুচি, আদা কুচি, নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে। ব্যাস এগুলো দিয়েই আমার কিন্তু মশলাটা হয়ে যাবে। সুন্দর করে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন মশলা সুন্দর একটা পেস্ট হয়ে গেল। এইবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নিচ্ছি। তেলটাকে হিট করে নিয়ে এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে কোনো সেদ্ধ করিনি, আলুগুলোকে এইভাবে তেলেতে নেড়ে নেড়েই লাল লাল করে আমি ভেজে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে আলুর মধ্যে নুনটা সঠিক মাপে হয়ে যায়। তো এবার ভালো করে নাড়িয়ে একটুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দিই, যাতে আলুটা একটু জোরে আসে। দেখুন লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, কিন্তু তবুও আলু ভাজলে কিন্তু তেলটা কালো হয়ে যায়। আমি হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করিনি, তবুও দেখুন আলুর তেলটা কত কালো হয়ে গেছে। এবার তেলটাকে সাইড করে আবার একটু ফ্রেশ তেল দিয়ে রান্নাটা করি। এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল ছাড়া মটন রান্না হয় নাকি বলুন তো। জিরে নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা, সাথে গরম মশলা এখানে গোটাই নিয়েছি। নিয়ে তেলের মধ্যে এগুলোকে দিলাম। তখন মশলা থেকে গন্ধ ছেড়ে আসতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার পেঁয়াজ কুচির মধ্যে একটু নুন দিয়ে দেবো, কারণ অনেকটা পেঁয়াজ কুচি তো তাড়াতাড়ি জড়ে যাবে। তো পেঁয়াজ কুচিয়ে নুন দিয়ে আবারও একটু ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে করে এটাকে হালকা একটু জড়িয়ে নেব। ব্যাস এবার এতে দিয়ে দিলাম মশলার পেস্ট, দিয়ে এটাকে ভালো করে মশলার সঙ্গে কষাতে থাকবো। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে মটন খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে কষিয়ে নিচ্ছি। দিলাম টমেটো টুকরোগুলোকে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রান্নায় গোটা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও, গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম মিট মশলা, সব বাড়িতেই থাকে, রান্নায় দিলে মটনে স্বাদটা ভালো লাগে। দিয়ে দিয়েছি ধনে পাতার টুকরো। ব্যাস এইবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু নিচে চিটে চিটে আসছে, তাই দিয়ে দেবো একটু জল, তাতে মশলাটা ছেড়ে যাবে। এবং দেখুন মশলাটা কি সুন্দর কষে গেছে। হালকা করে করে তেলটা পাশ দিয়ে ছেড়ে আসছে না। মটনে এমনিই চর্বি থাকে, তাই আমি খুব বেশি তেল দিয়ে কিন্তু এটা রান্না করব না, এটা স্বাস্থ্যকরও যাতে হয়। এইবার দিয়ে দিলাম মটনটা। মটনে পেঁপে মাখিয়ে রাখার জন্য মটনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই স্টেপগুলোকে কিন্তু আপনারা স্কিপ অবশ্যই করবেন না। মটনে এরকম পেঁপে বাটা দিয়ে একবার মটন রান্না করে খেয়ে দেখবেন।
এইভাবে কষিয়ে নিচ্ছি। এইবার একটু এটাকে ঢাকনা দিয়ে রাখি। হাতে একটা চিমটি দিয়ে ধরে রাখতে হয়েছে, কারণ নাহলে কড়াই এদিক ওদিক মুভমেন্ট করে, অসুবিধা হয়। দেখুন একটু পরেই দেখলাম তেল ছেড়ে গেছে। আর এই ভিডিওটা এতক্ষণ দেখে রাখলে, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। দেখুন এরভাবে কষিয়ে নেওয়ার পর আবার এতে দিয়ে দিচ্ছি গোটা রসুন। গোটা রসুন দিলে মটন বা চিকেনের স্বাদটা কিন্তু অনেকটা ভালো লাগে। আর রসুন সেদ্ধটা খাওয়া শরীরের জন্য ভালো, আর এটা তো এখন ট্রেন্ডে চলছে, খেতে ভালোই লাগে। আপনারা একবার এটা দিয়ে দেখবেন, আর যদি পছন্দ না করেন স্কিপ করতেই পারেন, কোনো অসুবিধা এতে হবে না। এবার এটাকে আরেকটু ঢাকা দিয়ে দেব, দিয়ে আর একটুক্ষণ এটাকে কষাতে হবে। যখন প্রপারভাবে মটনের চারদিক থেকে তেল ছেড়ে আসবে ঠিক এরকমভাবে, তখনই আমার মটন কষাটা পারফেক্ট হয়ে গেছে। এই বিবেচনা করে এবার আমি এটাকে এর পরবর্তী স্টেপের জন্য নিয়ে যাব। দেখুন মটনটা থেকে সুন্দরভাবে আমার তেল ছাড়ছে। এইবার পরবর্তী স্টেপে একটা প্রেশার কুকারের মধ্যে মটনটাকে আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। পাশেই জল গরম করে রেখেছিলাম, এবার সেই গরম জলটা কিন্তু আমি মটনের মধ্যে দিয়ে দেব। প্রেসারে যখন সিটি মারবেন অবশ্যই গরম জলটাকে ব্যবহার করবেন, তাতে কিন্তু রান্না অনেক চটজলদি হয়ে যাবে, আর স্বাদটাও কিন্তু ভালো হবে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন বন্ধুরা। আমি এটা ঘেঁটে দেখে নিয়েছি যে কতটা জল লাগবে, তো আমার কিছুটা আরও জল লাগবে, তো সেই অনুযায়ী আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের কোয়ান্টিটি পরিমাপ করেই জলটা এতে ব্যবহার করবেন। এইবার মিক্সার জারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো, সরি আমি মিক্সার জার বলে ফেলেছি, প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো এবং 2টো সিটি মারা অবধি অপেক্ষা করব। 2টোই সিটি মারবো, এতে বেশি মারবো না। তারপর স্টিমটা একটু বের করে দিয়ে দেখুন কিরকম লাল লাল হয়ে গেছে। আবার গ্যাসটা অন করে দিয়েছি, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আলুর টুকরোটা দিয়ে দিয়েছি। আলুটা প্রথম থেকে দিয়ে দিলে কিন্তু আলুটা পুরো গলে যাবে, আর আমি খুঁজেই পেতাম না, তাই 2টো সিটি মারার পরে কিন্তু আমি আলুটা এতে দিয়েছি। আপনারাও এগুলো মেনটেন করবেন। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। আবারও এতে 2টো থেকে 3টে সিটি মারবেন। মাংসের কাটিংয়ের ওপর যেহেতু এটা নির্ভর করে, তাই এটা বিবেচনা করে আপনারা কিন্তু সিটিগুলো দেবেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কি সুন্দর লাল ঝোল দেখতে পাচ্ছেন, থালায় সাজিয়ে নিয়েছি ভাতের সঙ্গে। মুখে একগাল হাসি নিয়ে আমি গরম গরম মটনের ঝোল নিয়ে ভাত নিয়ে হাজির হয়ে গেছি। এবার আমি আপনাদেরকে বলবো কেমন হয়েছে রান্নাটা। একবার এইভাবে বানিয়ে দেখবেন। ওয়াও, কালারটা দেখুন শুধু, আমার তো খাওয়ার আগেই জিভে জল চলে এলো। আমি কিন্তু আর লোভ সংবরণ করতে পারছি না, খেয়ে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। দেখুন আলুটাও আমার নরম হয়ে গেছে, আর মটনটাও আমার নরম হয়ে গেছে পুরো। এবার খেয়ে আপনাদেরকে বলি কেমন লাগছে, আপনারাও কমেন্টে জানাবেন। দারুণ দারুণ হয়েছে। দুপুরের লাঞ্চ পুরো জমে ক্ষীর।